বন্ধুরা, আপনারা কিভাবে মেসেঞ্জারে রিংটোন চেঞ্জ করবেন চলুন আপনাদেরকে শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা সরাসরি মেসেঞ্জার ওপেন করবেন। মেসেঞ্জার ওপেন করার পরে উপরে দেখতে পাচ্ছেন 3 লাইন, জাস্ট এই 3 লাইনে ক্লিক করবেন। 3 লাইনে ক্লিক করার পরে এই ট্যাবটি ওপেন হবে, জাস্ট এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলে এই ট্যাবটি ওপেন হবে, একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন অ্যান্ড সাউন্ডস, জাস্ট এখানে ক্লিক করবেন। ওকে, নোটিফিকেশন সাউন্ডসে ক্লিক করলে ট্যাবটি ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন রিংটোন, এখানে ক্লিক করবেন। রিংটোনে ক্লিক করলে ফাইনালি আপনাদের সামনে রিংটোন অপশন চলে আসবে। তো ডিফল্ট মেসেঞ্জার সিলেক্ট করা থাকবে, এখান থেকে আপনারা আপনাদের ইচ্ছা মতো রিংটোন চেঞ্জ করতে পারবেন।